তুমি আজকাল ডুমুরের ফুল হয়ে গেছো, গায়েব হয়ে থাকো সারাটা ক্ষণ। তোমার চলার পথ থাকে অস্পষ্ট অবয়বের ঢাকা। আমার খানিক ঢোকাও সেখানে নিষেধ। অচেনা অদেখা আগন্তুক যেমন হয়, তেমনি অলীক সত্য হয়ে থাকো তুমি। না ধরি না ছুঁই, এমন একটা কিছু, যেন তোমাকে পাই, পাই না, দেখি, দেখি না। তুমি সেদিন নিজেকে ব্যস্ত বললে, তাকিয়ে দেখলাম অস্থির নির্লজ্জ দুটি চোখ ভীষণ ব্যস্ততায় উল্লসিত। চোখের পাতা তিরতির কাঁপছে, অথচ চোখে চোখ রাখতে পারছো না, ওষ্ঠেও পাচ্ছে না জড়তা। বুঝলাম, বুঝলাম আমার প্রশ্নগুলোকে তুমি সযতনে এড়িয়ে যেতে শিখে গেছো। কদিন কোথাও তোমাকে পেলাম না, মুখোমুখি এড়িয়ে একদিন তোরালাপে পেতেই বললে তুমি কাক ঘুমেছিলে, অসময়ে ঘুমটা নাকি ভাঙিয়ে দিয়েছি। আমি শুনলাম তোমার ঝরঝরে সজাগ কণ্ঠ লাইন কাটার তাড়নায় অজানা দোলাচলে ভীষণ ছটফট করছে। সেখানে আমাকে আহ্বানের কিছুই নেই। তোমাকে রাস্তার ওপারে দেখে আরেকদিন চমকালাম। আবারও দুরালাপে বললাম, কোথায়? তুমি নির্দ্বিধায় জানালে অসুস্থ বোধ হচ্ছিল বিধায় ডাক্তারের কাছে চলে গেছো মাত্র। অথচ রাস্তার এপারে দাঁড়িয়ে দেখলাম তখনই রিকশা এসে থামল নীলাম্বরী শাড়িতে এক এলোকেশী। তোমার দেখা করতে যাওয়া সেই ডাক্তার অকপটে তোমার হাতটা ধরে টেনে ডুবে গেল পাশের চটপটি আর ফুচকার প্লেটে। আমি বুঝলাম, ভালো করে বুঝে গেলাম, এ জীবনে তোমাকে আর আমার পেয়েও পাওয়া হলো না। তুমি আর হবে না আমার। 6 বছরের সান্নিধ্যকে মুখ চাপা দিয়ে এরই মাঝে দূরে ঠেলে ফেলেছ আমায়। কোনো সম্পর্কেই নেই আর আমি। না জেনেই প্রাক্তন হয়ে বসে আছি। মিথ্যা বলা শিখে গেছো ময়ূক। তুমি আর আমার হয়ে বসে নেই, মিথ্যা বলা শিখে গেছো।